আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? এটি হচ্ছে পিওর ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের খামার। আর এই খামার হচ্ছে পাবনা জেলার কাশীনাথপুর উপজেলার ত্রিমোহনী বাজারে। এই খামার গড়ে তুলছেন এলাকার একজন উদ্যমী উদ্যোক্তা, তিনি হচ্ছেন শাকিল ভাই। আমরা আজকে তার সঙ্গে দু একটি কথা বলবো এবং শাকিল ভাইয়ের দেশি ছাগল বা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পালনের বিভিন্ন বিষয়ে জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পিওর দেশি ছাগল, যেটি আমাদের দেশের লাভজনক একটি সেক্টর, অনেকেই পালন করতেছে। শাকিল ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। জি, আজকে আপনার বাসায় এসে তো অনেক ছাগল দেখতে পাচ্ছি। হ্যাঁ, এগুলো সব অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল। আপনি তো মূলত পোলট্রি বিজনেস করেন, দীর্ঘদিন বিজনেস করছেন, পাশাপাশি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পালন করেন। জি, আমাদের হাঁস এবং মুরগির আমরা বাচ্চা উৎপাদন করি এবং বিভিন্ন বয়সে এগুলো বিক্রি করি। পাশাপাশি আমাদের ছাগলের খামারটাও আছে অনেকদিন যাবত। কতগুলো ছাগল আছে এখন? 80টার মতো আছে। 80টা। কোন জাতের এগুলো? পিওর ব্ল্যাক বেঙ্গল। আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে একটু দাম যদি বলে দেন, কোন জাতের কোন বয়সের ছাগলগুলো দাম? আমরা তো এগুলো সব বডি ওয়েটে বিক্রি করি। এগুলো 480 টাকা কেজি বডি ওয়েট। এগুলো জি জি। এগুলো কোথায় যাচ্ছে? এগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে। যারা মাংস হিসেবে কিনে নিচ্ছে? না, এগুলো আমরা সম্পূর্ণ খামার উপযোগী করে এগুলো বিক্রি করতেছি। এটা কি কিসের জন্য বিক্রি হচ্ছে? পোষার জন্য? এগুলো পোষার জন্য, হ্যাঁ, খামারের জন্য, মাংসের জন্য না, খামারের জন্য কি, এটা বংশ বিস্তারের জন্য। তারপরে এখানে যে ছাগলগুলো আছে এগুলোর ওয়েট কীরকম হবে? 20-22 কেজি। 20-22 কেজি ওজনের ছাগলগুলোর দাম কেমন আসতেছে? 10,000-এর মতো আর কি। ছাগল মোটামুটি ছাগল পালনের বয়সটা কত বছর এসে? মানে 3 বছর আনি। 3 বছর? 3 বছর আনি চলে। তো আপনি ভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছেন, আর কিন্তু উন্নত জাতগুলো করে, আপনি দেশিটা কেন করলেন? আসলে দেশি জাতটা আমার কাছে মনে হয় এটা লাভজনক, কারণ এটার এক্সট্রা কোনো খরচ নেই। আমাদের 90% আপনার কাছাকাছি হয়ে যাচ্ছে, প্রাকৃতিক খাবারে হয়ে যাচ্ছে। শুধু আমার কাছে এটা ভালো মনে হয়, সেজন্য আমি দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলটা নিয়ে কাজ করি। এগুলোকে কি খাওয়াচ্ছেন? এটা আমরা কাঁচা ঘাস খাওয়াচ্ছি আর হালকা কিছু ভুসি খাওয়াই আর কি। আচ্ছা, আর এদের রোগবালাই সম্পর্কে? রোগ বলাই আপনার পিপিআর রোগটা হয় আর কি। পিপিআরের আমরা ভ্যাকসিনেশন করে দিই আর কি। ভ্যাকসিন করলে রিস্ক ফ্রি থাকা যায় আর কি। আচ্ছা, এখানে কি শুধু ছাগল প্রস্তুত করে বিক্রি হচ্ছে না নিজেরাও ফার্ম? না, আমরা আমাদের বলতে পারেন এটা হচ্ছে 3 মাসের প্রজেক্ট আমাদের। এটা মোটর তাজাকরণ প্রজেক্ট। হ্যাঁ, আমরা মনে করেন যে 3 মাস, আমরা 2 থেকে 3 মাসের মধ্যে আমরা এগুলো সেল করে দিই। দেখা যাচ্ছে যেগুলো হিটে আসে নাই, হিটে মনে করেন যে প্রেগনেন্ট হয়, এখানে 2-3 মাসের প্রেগনেন্ট বেশিরভাগই সেল হয়। আর যেগুলো 2-3 মাসের প্রেগনেন্ট থাকে ওইগুলো আমাদের এখানে 2-3 মাস রাখার পরে দেখা যায় 1 মাস পরে বাচ্চা হবে, এরকমভাবে বিক্রি করি আর কি। এক কথায় আপনার ভ্যাকসিনেশন করে, কৃমির ডোজ কমপ্লিট করে, খামার উপযোগী করে, তারপরে আমরা কাস্টমারের কাছে ডেলিভারি করি আর কি। আচ্ছা, এখন এটা প্রতি মাসে কীরকম ছাগল কেনা বেচা হয়? আমরা একবারে প্রায় 200-300 ছাগল করি আর কি। 200-300 ছাগল 2-3 মাসের মধ্যে শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। আচ্ছা, এতে লাভ কেমন থাকে? থাকে আলহামদুলিল্লাহ, ভালোই থাকে, যেহেতু আমাদের খাবার খরচটা আমরা কমাইতে পারি আর কি কাঁচা ঘাসের মাধ্যমে। এক্ষেত্রে আমাদের মোটামুটি ভালো একটা পার্সেন্টেজ থাকে আর কি। আচ্ছা, এই হিসেবে দৈনিক কত টাকা খরচ হতে পারে একটা ছাগল, দেশি ছাগল? আমরা 2 টাকার মধ্যে আমাদের খাবার হয়ে যাচ্ছে। 2 টাকা? হ্যাঁ, ডেলি। কি 2 টাকায় কী খাওয়াচ্ছেন? আমরা ঘাসটা যেহেতু কেনা লাগতেছে না, ঘাসটা যদি আপনি ধরেন তাহলে 5 টাকা যাচ্ছে আর কি, সব মিলায় আর কি। ঘাসটা দিয়ে ধরলে 5 টাকার মতো খরচ চলে যাচ্ছে। তো শাকিল ভাই, আপনি কাজ করেন, দর্শক আমরা দেখতেছিলাম খাবার দিচ্ছে শাকিল ভাই। এটি হচ্ছে দেশীয় ব্ল্যাক বেঙ্গল ছাগল। এই ছাগলকে আমাদের দেশে গরিবের গাভী বলা হয়। আপনারা জানেন যে এটি সব ধরনের আবহাওয়ার একটি লাভজনক। এটা অন্য চ্যানেলের জন্য নিচ্ছে। এটা ঘরের মধ্যে রাখেন। আমাদের দেশে এটি লাভজনক সেক্টর হয়েছে। কৃষকরা যদি এটি করতে পারে অবশ্যই এখানে লাভবান হবেন। তো শাকিল ভাই যে উদ্যোগটা নিয়েছে খুবই ভালো। দেশীয় জাতের ছাগলগুলো এখানে নিয়ে এসে একটু বিশেষ যত্ন সহকারে লালন পালন করে আমাদের কাছে তুলে দিচ্ছেন। তো আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। অনেকেই এই ছাগলগুলো ক্রয় করার জন্য খোঁজেন, কোথা থেকে নেবেন, কীভাবে নেবেন। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।